আসসালামু আলাইকুম এভরিওয়ান। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি সবাইকে মোটরশ্রী স্যাম্পল ওয়ার্ল্ডে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার ব্লগটা শুরু করতে যাচ্ছি প্রায় বেলা 11টার দিক থেকে। আমি তখন লাঞ্চ প্রিপেয়ারের জন্য কিচেনে গিয়েছি। লাঞ্চ প্রিপেয়ারের উদ্দেশ্যে আমি ফ্রিজ থেকে মাংস বের করে ডিফ্রোস্ট করে দেন ভালোভাবে পরিষ্কার করে আমি কড়াই বসায়, কড়াই তেল গরম হওয়ার পর কড়াই উঠাই দিছি। বেসিক্যালি আমি মাংসটা ভেজে নেব। ব্রয়লার মুরগির মাংস না ভাজলে আমার কাছে বেসিক্যালি ভালো লাগে না। আমি যখনই ব্রয়লার মুরগি রান্না করি ভেজে নিয়ে রান্না করি। আমি এখানে এখন হলুদ লবণ অ্যাড করে ভেজে নেব। আপনারা চাইলে হলুদ লবণ একসাথে মাখায় তারপর ভেজে নিতে পারেন। মাংসটা ভাজা হয়ে গেছে। এখন আমি আমার ব্লেন্ড করা যে মশলা সেগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা, তারপর ছিল জিরা, টমেটো, সবগুলো আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা ব্লেন্ডার দিয়ে আর কি পানি সহ দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষায় নিয়ে দেন আর কি এখন আমি গরম মশলা কিছু অ্যাড করছি, যেমন হচ্ছে লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, তেজপাতা। মশলাগুলোর পানি একটু কমে আসলে আমি আস্তে আস্তে ধনে গুঁড়া, জিরার গুঁড়া অ্যাড করে দিব। আমার মাংসটা কষানো হয়ে গেছে। প্রায় অনেকক্ষণ ধরেই আমি মাংসটা কষিয়ে নিয়েছি,
কারণ হচ্ছে এখানে আমি পেঁপে অ্যাড করব, আর পেঁপে অ্যাড করার পর আমি বেশিক্ষণ কষাবো না, কারণ পেঁপে সেদ্ধ হইতে যতক্ষণ লাগবে আমি ততক্ষণই রাখবো, কারণ বেশিক্ষণ রাখলে পেঁপে আবার গলে যাবে, আর যেটা আমার খেতে মোটেও ভালো লাগে না। এখন আমি আস্তে আস্তে পেঁপে অ্যাড করে দিব। মাংসের সাথে কষিয়ে নিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়ে দেন আমি এদিকে ইলেকট্রিক কেটলিতে পানি বসিয়ে দিয়েছি। আমি এখন পানি অ্যাড করে দেবো, ফুটন্ত গরম পানি অ্যাড করে দেবো। এখন সব আর কি লবণ টবণ ঠিক আছে কিনা দেখে আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। আমার তরকারি প্রায় হয়ে এসেছে। এর মাঝে আমি আপনাদের একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিই, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনারা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যদি অলরেডি করে ফেলেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। এটাই ছিল আমার মুরগির মাংসের সাথে পেঁপের তরকারি। এখন আমরা লাঞ্চ করতে চলে এসেছি, শুক্রবার নামাজের পরে আর কি লাঞ্চ। এটা হচ্ছে ওই যে পেঁপে দিয়ে মুরগির মাংস, এটা হচ্ছে আচারি বেগুন। আচারি বেগুনের রেসিপি কারো লাগলে আমাকে ইনবক্স করতে পারেন, যতটুকু জানি আর কি। আর এটা হচ্ছে লাউ ভাজি, সালাদ। এই ছিল আমাদের সিম্পল লাঞ্চ। আমরা লাঞ্চটা এনজয় করি।
লাঞ্চ করার পর আমরা মাঠের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। ওনার কলিগদের আর কি খেলা ছিল, ম্যারিড এবং ব্যাচেলর ফুটবল খেলা ছিল। তো অনেক দিন ঘোরাঘুরিও হয় না, আর আমার শরীরটাও খারাপ ছিল, মনটাও খারাপ ছিল। বললো যে আর কি মাঠে গেলে মনটা ভালো হবে। এই মাঠে গিয়ে একটু ঘুরে তো খেলায় দেখতে আসলাম। আসলে আজকে শরীরটা আমার একটু ভালো লাগছিল না। শরীর ভালো না লাগলে আসলে কিছুই ভালো লাগে না। তাই আমার ভয়েস ওভারে হয়তো বুঝতে পারতেছেন যে আসলে অসুস্থ থাকলে মনে হয় আমি দুনিয়ার সবচেয়ে অসহায়। আমার মতো অসহায় আর কেউ নেই। ভালো খারাপ নিয়ে যদিও জীবন, তারপরেও যখন খারাপ সময় আসে, যখন অসুস্থ থাকি, তখন খুবই অসহায় লাগে। মনে হয় যেন আমি খুব একা একজন মানুষ। আমাকে বোঝার মতো মনে হয় এই দুনিয়াতে আর কেউ নাই। যাই হোক, খেলা দেখতে আসলাম, ভালোই লাগতেছে। আসে বেশ কয়েকজনের সাথে দেখা হলো। সে খেলার শেষে আমরা রেস্টুরেন্টে গিয়েছিলাম আমার মন ভালো করার, তার প্রচেষ্টা, ব্যর্থ চেষ্টা। তো রেস্টুরেন্টে গিয়ে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে খাওয়া দাওয়া করে তারপর বাসায় আসলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাংক ইউ।